মন্দির বেটা এ শালি মন্দির বেটা তুই কোন বেবেকে মোর ধান বাড়ি খেন। অমন করি হাঁকবেন নাকিস রে এ তোর আকেল নাই তোর হুশ নাই তোর বেবেক নাই এ শালি মন্দির বেটা তুই মোর ধান বাড়ি খেনত অমন করি হাঁকবেন না রে হে সাদা অফিস ভাই হাগার সময় মাথার ফরত। না হ্যাঁ কালেঙ্কর কালার টাইল খেয়া একেবারে পেটটা গন্ডগোল হয়ে গেছে একেবারে হাগা ধরি গেছে সেই জন্য আর সামনি বের পাং নাই তোমার ধান বাড়ি পাচ এটা এখন হাঁকবেন না তোমরা ডিস্টার্ব দেন না সাদা মফিস ভাই তোমরা যাও এটা থাকি এই সতমার আলী শালা কয় কি রে হ্যাঁ এ শালী মন্দির বেটা দুনিয়া এত জায়গা থাকতে মোরে ধান বাড়ি খেলত আসি তো খাগা নাগবে এ ধান খান মোর পাখে নাই আজ আজ বাদে কাল মু ধান খান কাটা শুরু করে দেব হ্যাঁ তুই যে এমন করি হাঁকবেন নাছিস তোর হাগার ঠেলাতে তো আর দুধ থেকেই গন্ধ ওঠ ছুটি গেছে কামলা এই ধান কাঠ ফেরে সবার নাই এ সাদা ভাই তোমরা মোর এজ্জতের পাখে অমন করি ডং ডং করি দেখেন না পাহে হ্যাঁ মোর এজ্জতের দাম আছে না তোমরা একেবারে যাইকুন কোন খাইছেন তোমরা কোন হিসেবে মোর চোখের আগ পাখে খারাপ হয়ে আসেন দেখবেন না আমি হাঁক বস। বসছো তোমরা অত চিন্তা করেন না তোমার ধান দরকার হলে মুই দেম কাটি দেখ তোমরা এটা থেকে যাও তো তোমরা ডিস্টার্ব দেন না মোর আর আরেকবার মুখ মুখ আর একটা ঠেলা দেওয়া লাগবে এই হাগা আসি গেছে কি শান্তি রে হাগার কি শান্তি তুই টিকে ভাড়া ডাং খাইলে না আপনি মোর ভুঁই বাড়ি থেকে উঠবো এ শনি মন্দির বেটা তোর সাথে মোর কেশে আমি মিরে হ্যাঁ ওই ওইই পক্ষে করি করি মুদ্দের ভুঁয় আছে তুই ওడే না বসি মোরে মোরে ভুঁয়তক বসে নাগে তুই তুই কি দুনিয়া তোর জায়গা পুরি গইছে মোরে ধান ভাই দিসি তো কেমন করি হাগা নাকবে যে তুই সেরা হাগা হাগবেন রাখছিস একেবেরে ফাটাও ফাটাও শব্দ একেবেরে ধানের গাছটা শোক একেবেরে ভতি হয়ে যাবার নাকছে তোর কুয়ের ঠেলাতে খালি মন্দির বেটা কথা শুনতে তুই বড় ধান বাড়ি থেকে উঠ নাইলে কিন্তু মেশিন স্টাফ দেব একবার মেশিন স্টাফ দিলে না তোর ডিবিং শিয়াল ফাটাই দেব রে খালি মন্দির বেটা উঠ সকাল মত ধান বাড়ি থাকি এ সাদা মুফিজ ভাই তোমরা এত বেহায়া কেনে বাহি হ্যাঁ

হ্যাঁ তো তো আগত দেখছুম তোর এই খোলা মাঠে হাগাতোর তুই হাগি পচে দিয়েছিল তোর তোর ইজ্জতের দাম নাই রে শালী মন্দির মোর তোর বাড়ি খানও নষ্ট করে দিয়েছিল এবার ফির মোর ধান বাড়ি খান নষ্ট করে দিবে দেখেন সাদাম অফিস ভাই মুই সামনের বার তোমার কোষ্টা বাড়ি থাকছিল দেখি তোমার কোষ্টার গাছ গুলো কালা কালা মোটা মোটা হচ্ছিল হ্যাঁ তোমার তোমার হ্যাঁ তো তোমার তো উপকারে হয়েছে তাই এইবার তোমার ওই ধান বাড়িতেও এখানে সাত দিয়ে যাংা ভাইটামিন দিয়ে যাং দেখে নালা তোমার ধান বাড়ির ক্ষতি হবার নাই তোমার ধানের কালারে পাল্টি যাইবে মোর হাগার পাওয়ার আছে মই ভাল ভালো মন্দ খাং এই শালি মন্দির বেড়ামত ধান বাড়ি খেত গন্ধ যাহা গন্ধ শুরু হয়ে গেছে একেবারে কাঁচা কুকু শালি মন্দির বেটি এ মন্দির বেটি তুই সার উঠ উঠ সকাল উঠ পালা জন্যে গ্রামের মানুষ অসুস্থ হয়ে যাবার লাগছে রোগ পাশ ছাড়ে না তুই দিন একদিনে জ্বর হয় সর্দি হয় মেলা কিছু হয় এই এই শোক দোষ তোরে তুই এই বায়ু দূষিত করিস এই বায়ু দূষিত করিস দেখি আজকাল এই জীবাণু ছড়ায় রোগ ছড়ায় হ্যাঁ তুই কথা সাথে উঠ তোর তোর নামে ওই বিষের দেম এই বায়ু দূষিত করার বিষের দেম শালি মন্দির বেটা উঠ সকাল না এলে তো এই নাডিয়ানি কিন্তু তোর মেশিন স্টার তোর ডিভিং শিয়াল ফাটাম উঠ রে শালার বেটা শালা শালার কোন জায়গাতে শান্তি পানুক নে যেটে যায় সেটে অশান্তি এখানে হাগ বিয়ার এটে অশান্তি সালার কোনো জায়গাতে সুখ পানুক নেই হাগি অশান্তি না বর্তমান যুগটা কি হয়ে গেল মানুষ কি হয়ে গেল হ্যাঁ কি শান্তি রে